আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের জন্য অতি সাধারণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে সাধারণ হলেও নতুনদের জন্য একটু টাফি হয়ে যায় রান্নাটি। আমি আজকে পোলাও রান্না করে দেখাবো। ঝরঝরে সাদা পোলাও কিভাবে রান্না করতে হয় সে টিপস সহ আমি আপনাদের দেখিয়ে দিব। আর যারা মেসে থাকেন বা যারা এখনও পোলাও রান্না পুরোপুরি পারেন না, পানির পরিমাপটাও বুঝেন না, তাদের জন্য এই রেসিপিটি দেওয়া। আর যেসব আপুরা পোলাও রান্না পারেন কিন্তু অনেক বেশি চালের পোলাও রান্না করতে গিয়ে হিমশিম খান, তারাও এই ভিডিওটি দেখে নেবেন, তাতে করে আপনারা অনেক উপকৃত হবেন। আর এখানে আমি চাল নিয়ে নিয়েছি, পোলাওর চাল নিয়ে নিয়েছি, 1.5 কেজি চাল নিয়ে নিয়েছি, তাতে করে 6 পট চাল হয়েছে। আসলে যারা নতুন তারা চালটা একটু ভালোভাবে কোনো কাপ দিয়ে বা কিছু দিয়ে মেপে নেবেন, তাতে করে পানির ক্ষেত্রে খুবই সুবিধা হবে। আর এখানে আমি পানি দিয়ে কষলে কষলে কয়েকবার ধুয়ে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট ভিজানোর পরে ভালোভাবে চালগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এরকম একটি স্ট্যান্ডারে আরও 10 মিনিট ঝরিয়ে রাখতে হবে। অবশ্যই এই কাজটি করার চেষ্টা করবেন, তাতে করে যে পানিটুকু থাকবে সে পানিটুকু পড়ে যাবে আর চালগুলো খুবই ঝরঝরে হয়ে যাবে। আর এখানে একটি সসপ্যান নিয়ে নিয়েছি। আমি যেহেতু একটু বেশি চাউলের পোলাও রান্না করছি, তাতে করে একটু বড় সাইজেরই সসপ্যান নিয়ে নিয়েছি। 1/2 কাপ রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো গরম মশলার যখন একটু স্মেল আসবে তখন আমি পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কীরকম ঝরঝরে হয়েছে। তো এইভাবে আপনারা পোলাও রান্না করার চেষ্টা করবেন, তাতে করে পোলাওটা অনেক ঝরঝরে হবে। আরও কিছু টিপস আছে আমি আপনাদের দিয়ে দিব। তো দেখুন এই চালটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর কষানো হয়েছে কি না তা বুঝতে পারবেন আপনারা, আমি তা দেখিয়ে দিব কিভাবে বুঝতে পারবেন। আর এখানে আদা পেস্ট দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার চালগুলো একটু জমা বেঁধে এসেছে আর মনে হচ্ছে যে একটু লেতিয়ে পড়েছে। তো এইভাবে হলে আপনারা বুঝতে পারবেন যে চালগুলো কষানো হয়ে গিয়েছে। তো এই চালটা ভালোভাবে কষিয়ে নেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। দেখুন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু 6 পট চাল নিয়ে নিয়েছি, সেহেতু আমি 12 পট পানি দিয়ে দিব। যে কাপ বা পট দিয়ে আপনারা চালটা মেপে দিবেন সেই পট দিয়ে পানি দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখানে 1/2 কাপ পানি কম দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি দিতে হবে। 1/2 কাপ আমি দুধ দিয়ে দিব, লিকুইড গরুর দুধ দিয়ে দিব। তো আপনারা ইচ্ছা করলে এখানে পাউডার মিল্কও দিয়ে দিতে পারেন। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা এই পর্যায়ে দিয়ে দিবেন। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা দিলে স্মেলটা খুবই ভালো হয়। আর এখানে দেখুন গরুর দুধটাও দিয়ে দিচ্ছি। তো এখানে গরুর দুধের পরিবর্তে আপনারা পাউডার মিল্কও দিয়ে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। আর এখানে আপনারা যদি দুধটা না দেন তাহলে 6 পট চালে 12 পট পানি দিয়ে দিবেন। এবার একটা কিছুর সাহায্যে আমি চালগুলো একটু ছাড়িয়ে দিব যাতে করে হাঁড়িতে না লেগে থাকে। তো এবার ফুল আঁচে রান্না করে নিব। অবশ্যই চুলার আঁচটা ফুল রেখে দিবেন। তো এই পর্যায়ে কোনো ঢেকে দেওয়ার প্রয়োজন নাই। তো এখানে দেখুন দেখা যাচ্ছে যে চালগুলো অনেক ফুলে উঠেছে। তো চাল চাল দেখা যাচ্ছে, তার কোনো অবস্থায় এই পর্যায়ে পানি দেওয়া যাবে না। এরপর কিছুটা পোলাও উপরে উঠিয়ে দিচ্ছি, উঠিয়ে দিয়ে ঢেকে দিতে হবে 15 মিনিটের জন্য। লো আঁচে আমি ঢেকে রাখবো। তো দেখুন পোলাওটা হয়ে গিয়েছে। তো যেটুকু পানি দিয়ে দিয়েছি, কাপ দিয়ে, মেজারমেন্ট কাপ দিয়েও আপনারা পানিটা দিতে পারেন। যে কাপ দিয়ে চালটা দিবেন সেই কাপ দিয়েই পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে পোলাও কোনো রকম নরম হওয়ার সম্ভাবনা নেই। আর যদি আপনারা নতুন চাল দিয়ে রান্না করেন তাহলে পানির 1 কাপ পানি আপনারা কম দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন পোলাওটি। আর অনেকেই ভুল করে থাকে যে পেঁয়াজ বেরেস্তা আগে করে পোলাওগুলো রান্না করে ওই বেরেস্তার মধ্যে, তাতে করে পোলাওর কালার সাদা নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আমি অ্যাডভাইস করব যে আপনারা বেরেস্তাটা পরেই দিয়ে খাবেন। তো আপনারা যদি এই রেসিপিটি হুবহু ফলো করে পোলাওটি রান্না করেন তাহলে কোনো সময় ব্যর্থ হবেন না, আমি আশা করছি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।